ইমিউনিটি বুস্টার হেলদি ড্রিঙ্ক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, 2টো তেজপাতা, তুলসী পাতা, 3টে এলাচ, অল্প পরিমাণ আদা, সামান্য লবঙ্গ, দারচিনি স্টিক, 1 চিমটে হলুদ গুঁড়ো। এরপর গ্যাসে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ও সমস্ত মশলাগুলো দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো আমার ভালো করে ফোটানো হয়ে গেছে। এরপর ছেঁকে নিতে হবে। ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এর মধ্যে 1 চামচ মধু অ্যাড করে দিলে তৈরি হয়ে গেল আমাদের ইমিউনিটি বুস্টার হেলদি ড্রিঙ্ক। একে গরম গরম পান করুন।